হ্যালো, আসসালামু আলাইকুম। ওয়েলকাম ব্যাক টু মাই আনাদার ভিডিও। এখন বেশ অনেকটাই গরম পড়ে গেছে, সেজন্য ভাবলাম যে আপনাদের সঙ্গে একটি সিলিং ফ্যান অঙ্কন করে শেয়ার করি। সেজন্য আমি প্রথমেই পেন্সিল দিয়ে সিলিং ফ্যানের যে উপরের অংশটা, হাতল যেটা থাকে, সেটা সুন্দর করে অঙ্কন করে নিলাম। তারপর আমি একটু গোল করে একটা বৃত্তর মতো করে এঁকে নিব, তার মাঝে আরেকটা এঁকে নিব। এটা হচ্ছে ফ্যানের যে মেইন ইয়েটা রয়েছে সেইটা, স্ট্রাকচারটা। আর তারপরে আমি 3টা পাখা সুন্দর করে অঙ্কন করে নিচ্ছি একের পর এক। আমি কিন্তু খুব সহজভাবে আপনাদেরকে পাখাটি অঙ্কন করিয়ে দেখিয়েছি। আপনাদের কাছে আমার অঙ্কন কেমন লেগেছে জানাতে ভুলবেন না, এবং সিলিং ফ্যান আর্টটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে আমার পাশে থাকবেন, আমার ভিডিও বেশি বেশি দেখবেন, অঙ্কন শিখতে পারবেন। আশা করছি আপনারা সবসময় আমার ভিডিও দেখবেন। আল্লাহ হাফেজ।